হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আবার নিয়ে এসে বললাম ফেসবুকের আরেকটি নতুন ভিডিও। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে শুরু করি ফেসবুকের কিছু স্ট্যাটাস নিয়ে, যা দেখলে তোমার পড়ে যাবে, না মানে হাসতে হাসতে তোমার চোখের পানি পড়ে যাবে। আমি আর আমার প্রেমিকা রাতে আমার প্রেমিকার বাড়িতে গেছিলাম। তখন পিকটি তুলছিলাম। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও বন্ধুরা। भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो नहीं ये আমি তো মনে করেছিলাম এই নিব্বিটা এখানে একাই আছে, কিন্তু না ভাই, অনেকক্ষণ দেখার পরে বুঝলাম এই নিব্বির সাথে একটা নিব্বাও আছে। আমি নিশ্চিত এই নিব্বিটা মনে হয় চোখে দেখে না, তা না হলে এরকম ছেলের সাথে এরকম মেয়ে প্রেম করে নাকি? তুমি আমার মনে হয় পাবনা চলে যাও, তোমার সবচেয়ে ভালো হয়, কিন্তু তুমি তো যাইতে পারবে না। भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो नहीं ये मजाक भाई मारो मुझे मारो मुझे मारो नहीं ये मजाक এই আপু বা ভাই, যাই হোক, যার নখ কেমন তার মনে হয় চুলকানি রোগ আছে, না হলে কেউ নখ এমন ভাবে কাটবে না। এইখানে আপুটার উপর এসব কি লেগে আছে, কেউ যদি জানেন তাহলে কমেন্টে বলবেন প্লিজ। নোংরামি করতে আসছে, আমি জানি না। পরের দিন এলে ওই দুজনের বেরিয়ে ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্মা, আর প্রেমে থাকে বাঁশ। আরে ভাই, আপনি কিভাবে জানেন প্রেমে থাকে বাঁশ? প্রেম করার সময় কি আপনার পেছন দিয়ে কি বাঁশ ঢুকানো হয়েছিল নাকি? আরে ভাই, এটা দেখারই বাকি ছিল। আজকাল সাইনবোর্ডও দেখা দিয়েছে বামে শ্বশুর বাড়ি। কার কার শ্বশুর বাড়ি নেই সে বামে যেতে পারো, কারণ এখানে লেখা বামে শ্বশুর বাড়ি। উফ, বুঝলাম না। শুনেছি ভালোবাসার রাস্তায় নাকি ভীষণ যন্ত্রণা থাকে, তাই ভাবছি ওই রাস্তায় একটা ওষুধের দোকান খুলবো। হ্যাঁ ভাই, আমি তো সাথে আছি, শেয়ারে আমরা দুজনে দোকান খুলবো। 7 মাস ধরে বাড়িতে আসেনি স্বামী, স্বপ্নে সহবাস করে গর্ভবতী হয়ে গেলেন তরুণী। भाई मारो मुझे मारो नहीं ये मजाक কি যে জিনিস এগুলো, আজকাল স্বপ্নে সহবাস করে গর্ভবতী হয়ে যাচ্ছে। নিশ্চয়ই জনি সিন্স দাদার সাথে এর সহবাস হয়েছে, তা না হলে এটা সম্ভব হতো না। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো হয়েছে। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।